আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন রোল উইথ পটেটো ফ্রাই। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কীভাবে তৈরি করেছি। এখানে আমি একটা সস তৈরি করে নিয়েছি, র্যাঞ্চ, কেচাপ অ্যান্ড বারবিকিউ সস দিয়ে এটা আমি মিক্স করে তৈরি করেছি। এরপর সসটা 1 চামচ করে রুটির উপরে দিয়ে আমি ছড়িয়ে দিলাম। ফ্রাইড পটেটো দিলাম, এখানে আপনি যে কোনো ফ্রাইড পটেটো ইউজ করতে পারেন। তারপরে দিয়েছি চিকেন নাগেট, সালাদ, যে কোনো সালাদ আপনি ইউজ করতে পারেন, আর দিয়েছি গ্রেটেড চিজ। এরপরে এটাকে আমি র্যাপ করে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমি চিজ দিয়েছি তাই এগুলোকে আমি একটু হালকা তাওয়ার উপরে দিয়ে ছেঁকে নিব। রুটিটা কিন্তু আগে থেকেই ভাজা, এই জন্য আর বেশি ভাজতে হবে না, জাস্ট হালকাভাবে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো এটাকে আমি উল্টে পাল্টে ছেঁকে নিলাম। এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি অন্য পাশে। তো উল্টে পাল্টে আমার এটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো এটা আমার খাওয়ার জন্য একদম রেডি। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু খেতে সত্যি খুব ইয়ামি, আপনারা ট্রাই করে দেখতে পারেন।